হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক। আমি আবার চলে এসেছি এবার একটা গানের রিভিউ নিয়ে। চলো, কোন গান সেটা তোমরা শুনলেই বুঝতে পারবে, আর এইটা কিন্তু রিমেক, একটা পুরোনো গানের রিমেক। তো চলো দেখে নেওয়া যাক কোন গানের কথা আমি বলছি। বুঝতে পেরে গেছে এবার গানটা শুনে? ক্যারেক্টার ঢিলের কথা বলছিলাম, Zee 2.0। তো আগেরটা তো আমরা জানতাম যে সলমান খান আর জারিন খান ছিল, এখানে এখন কার্তিক আরিয়ান আছে। কার্তিক আরিয়ান এমনি আমার ভীষণ ভালো লাগে, ইজ ভেরি কিউট, কিউট লাগে, আর ডান্স তো ভীষণ ভালো করে। এখানেও এই গানেও ও হুকআপ স্টেপসগুলো ভীষণ ভালো করেছে, স্পেশালি চোখে চশমা নিয়ে যেটা করছিল আর জামাটা নিয়ে ধরে যেরকম করছিল, ওগুলো ভালো। গানটা এমনি সেম, মানে মিউজিকটা পুরো সেম, যে গেয়েছে সেও সেম গায়ক, শুধুমাত্র লিরিক্সের ডিফারেন্স। কিন্তু লিরিক্সের ডিফারেন্স হলে কি হবে, আমার গানটা অতটা আমি এনজয় করিনি, যেটা ক্যারেক্টার ঢিলা যে সলমান খান যেই গানটাই ছিল প্রথম গানটা, সেইটা যেরকমভাবে আমি এনজয় করেছিলাম, আর আমি এই গানটা কিন্তু অতটা এনজয় করিনি। কার্তিক আরিয়ান জাস্ট আছে বলে হয়তো গানটা আরও দেখতে, মানে দেখতে ভালো লাগছে, কিন্তু শুনতে আমার অত ভালো লাগেনি। আগের যেরম সলমান খানের গানটা যেরম ছিল, প্রথমেই একটা র্যাপ ব্যাপার ছিল, তারপরে জারিন খানের পিট অ্যান্ড সেক্সি ব্যাপারটা দেখানো হয়েছিল, এখানে পুরোপুরি ফোকাস করেছে কার্তিক আরিয়ানের ওপরে, ডান্সের ওপরে। কিন্তু একটা জিনিস আমার খুব একটা ভালো লাগছিল না, সেটা হচ্ছে যখন পিছনের দিকে যাচ্ছিল, ঠিক মনে হচ্ছে যেন পিছনে কেউ টানছে, দড়ি দিয়ে ঠিক এরকম করে টানছে মনে হচ্ছে, ওই ডান্সটা আমার ঠিক পছন্দ হয়নি। বাকি গানের ডান্স আর লিপ সিঙ্কিংটাও ভীষণ ভালো করেছে, মনে হচ্ছে কার্তিক আরিয়ান নিজেই গানটা গাইছে। বাট সব কিছু ভালো হওয়া সত্ত্বেও আমার ওই ফিলটা আসেনি যেটা প্রথম গানটা শুনে আমার মনে হয়েছিল। ক্যারেক্টার ঢিলা গানটা শুনে
যেই মানে শুনলেই যে জিনিসটা আসে আর কি, এনজয়মেন্ট ব্যাপারটা, সেইটা অত বেশি আমার এখানে অত বেশি আমি এনজয় করিনি। ঠিকঠাক আছে, মানে খুব ভালো লেগেছে তা আমি বলবো না, ঠিকঠাক লেগেছে। তোমাদেরও কি সেম মতামত? তোমরাও কি আমার মতন সেম মতামত রাখছো, না তোমাদের মতামত ডিফারেন্ট? নিশ্চয়ই জানাবে আমাকে কমেন্ট বক্সে লিখে, আর সাবস্ক্রাইব আর লাইক বাটনটা নিশ্চয়ই ক্লিক করো, আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলকে গ্রো করতে হেল্প করো। আর ধন্যবাদ সব কিছুর জন্য। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ, বাই।